এটা হচ্ছে সিটিং এরিয়া। আর এত ঠান্ডা, আমরা বাইরে এসে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে দাও। বাইরেটা আমাদের দুপুরের খাবার। এটা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ঠিক এইরকম একটা নজারা আসাম। আর এখানে কুকিজ গুলো দেখুন। আমরা মুঘল গার্ডেন থেকে এখন চলে এসেছি নিশাত গার্ডেনে, দেখতে পাচ্ছি। হ্যালো, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি সোনালি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখলেন রাতের ডাল লেক থেকে আমরা সোজা শ্রীনগরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর তার পাশেই একটা কাশ্মীরের ফেমাস খাবার ওয়াজওয়ান, সেখানে রেস্টুরেন্টে দেখতে পেয়ে আমরা কিন্তু সন্ধ্যে 7টার সময় পাত পেরে বসেছিলাম একটা রেস্টুরেন্টে। দেন খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে। তো হোটেলে আসার পর রাতে ডিনার করতে হবে, তো এই জায়গায় আবার ডিনারের জন্য অর্ডার করেছিলাম খুব হালকা একটা খাবার, বাটার নান আর হচ্ছে মাটন রোগান জোশ। তো চলুন দেখে নিন আজকের রাতের মেনুগুলো। খুব হালকা ফুলকা খাবার কিন্তু। তো ওয়াজওয়ান আমরা খেয়ে এসেছি, আর ওয়াজওয়ানে কিন্তু অনেক রকম আইটেম ছিল। তো আমাদের পেট পুরো ভর্তি, তাই খুব সিম্পলি না, ঠিক ইয়াম্মি খাবার, কিন্তু পরিমাণে অনেকটা সীমিত ছিল যাতে আমাদের বেশি না হয় তার জন্য। সবার একটা একটা করে বাটার নান আর 4 পিসের হচ্ছে মাটন রোগান জোশ। এক প্লেটের মধ্যে 4 পিসই থাকে, যেটা আমাদের পক্ষে এনাফ ছিল। বাটার নান আর মাটন রোগান জোশ অর্ডার করেছি। এখন করি এই হোটেলে কেমন খাবার শ্রীনগরে, আগে এটা দেখি। ফার্স্ট ক্লাস। আর কাশ্মীর এসে পর্যন্ত এখানে কাঁচা লঙ্কা পেলাম। টেস্ট ইজ অসাম। শ্রীনগরের হোটেলকে আজকে বাই বাই দিয়ে দিয়েছি। এবারে আমরা যাব এই গাড়িটা করে 17 নম্বর ঘাটে ডাল লেকের। তো সেখান থেকে যাব হাউস বোট। তো চলুন সঙ্গে থাকুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি ডাল লেকের হাউস বোটের উদ্দেশ্যে, আপনাদের সামনে আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আসার জন্য। তো আমরা চলে এসেছি ডাল লেকের 17 নম্বর বোটে, এই 17 নম্বর ঘাটে। হ্যাঁ চলো চলো। আর এই তো যাব। তো এই বোটটা করে আমরা যাবো এখন হাউস বোটে। আচ্ছা, থাকবে। তো চলে এসেছি আমাদের হাউস বোটে, আর আমাদের হাউস বোটের নাম হচ্ছে সিকান্দারা। তো এই যে আমরা শিকারা করে চলে এলাম, আর শিকারাকে বাই বাই করে দিলাম। আর শিকারা যদি রাইড আপনারা না করে থাকেন কাশ্মীরে গিয়ে, তাহলে একদমই মানে অ্যামেজিং একটা ফিলিংস থেকে বঞ্চিত হলেন। দেখুন লোকেশনটা, মন প্রাণ ভরে যাবে। আর এরকম একটা নাইস লোকেশনের সাথে আমরা আজকে এখানে স্টে করব। তো আমরা চলে এসেছি লিভিং রুমে, আর লিভিং রুমটা দেখুন। You don't see the things I see. I'll tell you things you won't believe. Above the skies and overseas, I hear them all those places. তো লিভিং রুমে এন্টার করার পর সোজা চলে যাচ্ছি আমরা আমাদের রুমের কাছে। আর আমাদের রুমটা সবার শেষে ছিল, আর আমাদের রুমটা স্পেস ছিল ওখানকার যতগুলো রুম ছিল তার থেকে বড়। আর এই হচ্ছে আমাদের রুম, अमेजिंग। हमारा डबल बेड एक ही है और एक्स्ट्रा लगाएंगे एक। एक्स्ट्रा एक लगाएंगे तो ठीक। हाँ ठीक है, एक्स्ट्रा बेड शाम को लगाएंगे। शाम को ये हनीमून स्वीट है, इसको कपड़े होते हैं। तो आप देखिए ये हम लोग को तो समझ में नहीं आया कि एक रूम होगा कि 2 रूम। पूरा हमारा दूसरा। এখানে একটা কি আছে
কাভার্ড আছে, पानी इसमें नहीं डालना। অনেক বড় স্পেস আমাদের রুমটার। আর এখানে বাথটব, এখানে একটা এত বড় একটা মিরর, মেশিন, এখানে টাওয়াল দেওয়া, শ্যাম্পু দেওয়া, সোপ দেওয়া, আর এখানে বাথটব। তো দারুণ দারুণ কি বলবো, আমার তো দারুণ লেগেছে। এটা হচ্ছে আমাদের রুম। আর একরামুল ভাইয়ের রুমটা আমি দেখিয়ে দিই একবার। এই রুমটা ভাইয়ের রুমটাও বেশ ভালো। রুমটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই আর একবার। এখানে দেখুন রুম হিটার আছে, যেটা বিকালের থেকে ওরা চালু করে, ওপেন মানে অন করে। এখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে, এখানে একটা সেন্টার টেবিল আছে, চেয়ার আছে এখানে একটা, আর ওখানে একটা বেড টেবিল, আর বেড টেবিলের সাথে ফোন। আর এই যে পুরো বেডটা কিভাবে আছে একবার আপনাদের দেখিয়ে দিই আমি। এই যে দেখুন পুরো বেডটা, আর উপরে একটা ফ্যানও দেওয়া আছে। এখানে ইলেকট্রিক কেটেল দেওয়া আছে দুটো গ্লাসের সঙ্গে উইথ ট্রে। আর এইদিকে আরেকটা সেন্টার টেবিল, টিভি রিমোট। আর দেখুন এখানে কাভারটা কত বড়। তো এই ডাল লেকের উপরে হাউস বোটে থাকার এক্সপিরিয়েন্সটা কেমন হয় সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কিন্তু দারুণ লেগেছে, দারুণ, অসম্ভব ভালো লেগেছে। আর আশা করছি এখানে একটা দিন একটা রাত থেকে আরও ভালো লাগবে। সমস্ত কিছুটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আশা করছি অনেক ভালো লাগবে। আমরা আবার একটু সামনের ভিউটা নিতে যাচ্ছি। দেখুন কত সুন্দর। কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এটা চলো চলো, এটা কিচেন রুম, বেসিন। এটা ডাইনিং রুম। এখানে বসে আমাদের লাঞ্চ ডিনার হবে। You don't see the things I see. I'll tell you things you won't believe. Above the skies. দেখুন, ওয়াও, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাও। আর আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করা, আর ফিডব্যাক অবশ্যই দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। তো আমরা ফ্রেশ হয়ে নিই। আর এই হাউস বোটের রুম ভিউটা কেমন লাগলো, রিভিউটা অবশ্যই জানাবেন। আমার তো দারুণ লেগেছে। আর এই রুমটার নাম কি? হানিমুন সুইট রুম। হানিমুন, আমাদের আর হানিমুন করার দরকার নেই, অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এটা হানিমুন সুইট রুম এই রুমটার নাম। আর সন্ধ্যের দিকে তো আমাদের দারুণ লেগেছে। আর আজকে আমাদের কিন্তু অ্যানিভার্সারি, তো সেই ব্লগটা দেখতে হলে নেক্সট ব্লগও দেখতে হবে। আর এখানে অ্যানিভার্সারি স্পেশাল করে তো অনেক কিছুই করা হবে, এখন কিছুই বলবো না, দেখতে থাকুন। আর চলে এসো। আচ্ছা এসো। এই যে আয়াতের ম্যাগি, খোলো তো মাম্মি, খুলতে পারবে? আস্তে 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 তোলো, তোলো মা। তো যেহেতু হোটেল থেকে অনেক সকালে বার হওয়া হয়েছিল, অনেক সকাল বলতে 10টার দিকেই, আর লাঞ্চ কিন্তু হাউস বোটে আমাদের সব মানে একদিনের সমস্ত কিছু বুকিং ছিল, একেবারে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু। তো আমাদের লাঞ্চ একটু দেরি হবে বলে দিয়েছিল ওনারা, তাই জন্য আমরা আয়াতের জন্য এই ম্যাগিটা অর্ডার করে চেয়েছিলাম, যাতে ম্যাগিটা বানিয়ে দিয়ে দেয়। আমাকে খাওয়াতে দিচ্ছে না, ও নিজে নিজে খাবে। ঠান্ডা ঠান্ডা জলকে গরম বানিয়ে দিচ্ছ, গরম করে না, ও তো বললো গরম করতে হলে এতে করে নিতে। আর তাড়াতাড়ি খাও।
আমি খাইয়ে দেবো। এখানকার পরিবেশটা আমার দারুণ লেগেছে, বিশেষ করে আমাদের রুমটা জাস্ট ওয়াও। হ্যাঁ হয়েছে ঠান্ডা, খাও গালে দাও। গুড আয়াত, গুড গার্ল। তো আয়াত খেয়ে নিক, দেখা হচ্ছে আবারও কিছুক্ষণ পর আপনাদের সাথে। আচ্ছা, তো এত ঠান্ডা, আমরা বাইরে এসে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে দাও। বাইরেটা এটা দেখছি, আমার দিকে ঘোরাও, আমার দিকে আনো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে রোদ পড়েছে, সেই রোদটা নেওয়ার জন্য এখানে বসে আমরা রোদটা পাচ্ছি। আয়দা বাবা ওখানে বসেছে, আমি এখানে বসেছি, দুজন মিলে রোদ লাগাচ্ছি যাতে একটু গরম হতে পারি। প্রচন্ড ঠান্ডা। আয়াত কোথায় গেল? আমাদের লাঞ্চের মেনু সব এসে গেছে, আর এগুলো সব কিন্তু ইনক্লুডেড। এটা লাঞ্চ। হাউস বোটে কিন্তু সব কিছু গরম গরম পরিবেশন করা হয়, একদমই গরম গরম। আমি ভাত মানে রাইস আর ডাল নিয়েছি। ডালটা অসাধারণ হয়েছে। আর এখানে চিকেন আছে, দেখিয়ে দাও। আমাদের দুপুরের খাবার এটা। আয়দের বাবার এখনো খাওয়া শেষ হয়নি, ও খাচ্ছে, আমাদের হয়ে গেছে। আর হাউস বোটে কিন্তু এরকম সব হটপট করে খাবার দিয়ে যাচ্ছে। জানি না রাতে কেমন করে দেবে, হয়তো এইভাবেই সার্ভ করবে নাকি। ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আয়াত তো খেলো না, ম্যাগি খেয়েই আছে। আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এবারে কালকে শিকারা রাইডিং হয়ে গেছে, সেই ব্লগটা হয়তো আপনারা পেয়ে গেছেন। তো এখন আমরা শিকারা করে লেকের ওপারে যাব, ওপারে গিয়ে একটু ঘুরবো, অনেক জায়গায় যাব, সেগুলো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এত ঠান্ডা না, কথা বলা যায় না। তো দেখতে থাকুন ব্লগটা, দেখুন লোকেশনটা। ও এখানে এত পরিমাণে হাওয়া বইছে, আর দেখুন। You don't see the things I see. I'll tell you things you won't believe. Above the skies overseas, I hear them all, those places এখানে calling me. দেখুন এরকম করে শিকারা করে চিকেন কাবাব বিক্রি করতে এসছে। তো আমরা এখন এই যে শিকারা করে, দেখুন শিকারা করে ওই পারে যাচ্ছি, মানে ডাল লেকের ওপারে গিয়ে একটু ঘুরবো, দেন আমরা আবার ব্যাক করবো হাউস বোটে। কতটা সাহস, ও একা একা ওইদিকে গিয়ে বসেছে, আর পাটা দেখুন। আয়াত আয়াত আয়াত, আমার ভয় লাগছে, আমার মেয়ের ভয় লাগছে না। ঘাটে নেমে পড়েছি, এবার একটু হেঁটে হেঁটে ঘুরবো, 5টা পর্যন্ত ঘুরবো, তারপরে চলে যেতে হবে হাউস বোটে। কারণ 6টার পর থেকে শিকারা আর পাওয়া যাবে না, শিকারা বন্ধ হয়ে যাবে 6টার সময়। এই দেখুন এটা হচ্ছে 17 নম্বর ঘাট ডাল লেকের। আমরা হাঁটতে হাঁটতে কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি। আয়াত কোথায় আপনাদের দেখাই, দারুণ। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ঠিক এইরকম একটা নজারার সামনে, অভূতপূর্ব অভূতপূর্ব। Even the nights the darkest before the dawn. তো 17 নম্বর ঘাট থেকে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম কিছুটা হাঁটার পর মুঘল গার্ডেনের উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি মুঘল গার্ডেনে, আর এখানে দেখে নিন সমস্ত কিছু রুলস রেগুলেশন দেওয়াই আছে। 24 টাকা করে গেট। তো এটা হচ্ছে গেট ইন লেখা, এখান দিয়েই আউট হচ্ছে।
এই হচ্ছে মুঘল গার্ডেন। শালিমার, দ্যাট ইজ শালিমার হুম, নামটা যাচ্ছে শুধু মোগল গার্ডেন নাম লেখা আছে। মুঘল গার্ডেন শালিমার। এই গার্ডেনটা জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের জন্য বানিয়েছিল। তো শীতকালে গাছপালার যে অবস্থা হয় এখানে, তাই হয়েছে। পাহাড়ের ধারে এই গার্ডেনটা, তবে এখন কিন্তু অতটা কিছু দেখার নেই। আমার মনে হয় সামারে আসলে বেশি ভালো বোঝা যাবে, ভালো লাগবে। কারণ কি এখানে ঠান্ডাতে সব কিছু কেমন লাগছে, শুকিয়ে গেছে। তো কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা এই মুঘল গার্ডেন থেকে সামনের দিকটায় বেরিয়ে আসি। আর সেখানে এসে যেটা দেখতে পাই, এখানে একটা চায়ের দোকানে এসেছি, একটু চা খাবো। আর এখানে কুকিজগুলো দেখুন, খুব সুন্দর। তো এই কুকিজগুলো অসাধারণ খেতে, অসাধারণ খেতে, মানে এরকম কুকিজ আমি কোথাও খাইনি। তো আমরা এগুলো খেয়ে সোজা চলে গিয়েছিলাম, দেখুন এই জায়গাটায়। এই জায়গাটা কোথাও বুঝতে পারছেন? এটা কিন্তু মুঘল গার্ডেন না। বুঝতে পারছেন কি আপনারা? দেখতে কিন্তু একই রকম লাগলেও কিন্তু একই জায়গা নয়। আমরা মুঘল গার্ডেন থেকে এখন চলে এসেছি নিশাত গার্ডেনে। দেখতে পাচ্ছেন কাশ্মীরের নিশাত গার্ডেন। ও এত ঠান্ডা! দেখুন এটা হচ্ছে নিশাত গার্ডেন। এটা নিশাত গার্ডেনের ওপর থেকে ডাল লেকের ভিউটা দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর ভিউ। ডাল লেকের ভিউটা দেখালাম, আর এই হচ্ছে গার্ডেনটা, অভূতপূর্ব। এখান থেকে নিচে থেকে ওপরে আসছে মানুষ, দেখুন অনেকটা ওপরে গার্ডেনটা। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এই নিশাত গার্ডেনের সামনে চলে এসেছি। এবারে আমরা গাড়ি করে 17 নম্বর ঘাটে যাব আমাদের হাউস বোটে যাওয়ার জন্য। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে। তো আজ এখানেই বিদায় নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন।